আগরতলা রেল স্টেশনের যৌথ অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করেছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, ডিরেক্টরেট অফ রেভিনিউ, ইন্টেলিজেন্স, কাস্টমস এবং আসাম রাইফেলস। মোট 89টি ড্রামে 5,50,626 বোতল কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার হওয়া অবৈধ এসকফ সিরাপের আনুমানিক বাজার মূল্য 6,54,43,900 টাকা বলে জানানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে বেসরকারি সংস্থার ম্যানেজার সুব্রত দেবকে আটক করেছে পুলিশ। আরও তদন্ত চলছে বলে জানা গেছে।